প্রায় প্রতিদিনই বাইরে বের হচ্ছি, যদিও এমনি এমনি না, কোনো না কোনো কাজের জন্যই বাইরে বের হওয়া। বাসা থেকে বের হওয়ার সময় মনেই ছিল না বর্তমানে রাজনৈতিক অবস্থার কথা। যা হোক, বের হওয়ার পর দেখলাম তেমন কোনো ভিড়ই নেই, বেশিরভাগ দোকানপাটই ছিল বন্ধ। শপিং মলের অবস্থা কেমন তা আপনারা দেখতেই পাচ্ছেন। দেরি না করেই চলে গেলাম কাঙ্ক্ষিত দোকানে। শীত প্রায় চলে এসেছে, আর আমার বাসায় যেহেতু বিড়াল আছে, সেই জন্য হেয়ার ড্রায়ার আর ভাইয়ার জন্য একটি ট্রিমার কিনে ফেললাম। সামনের কসমেটিক্সের দোকান থেকে কিছু হিজাব পিন নিলাম। কেনাকাটা শেষ, এখন বাসায় যাচ্ছি। বাসায় আসার পথে জ্যামে পড়ছি। জ্যাম এমনি থেকেই খুব বেশি বিরক্ত লাগে, আবার তার উপর এই শব্দ আরো বেশি কষ্টের কারণ হয়েছিল। যা হোক, আল্লাহ হাফেজ।